সময়ের পরিবর্তনে কত কিছুই না হারিয়ে যায়। ডিজিটাল দুনিয়ায় আজ অ্যানালগ প্রায় অচল। তেমনি প্রযুক্তির উৎকর্ষতায় হারিয়ে যেতে চলেছে টাইপ মেশিন ও টাইপরাইটার পেশা। কম্পিউটারের আগমনে একসময়ের জনপ্রিয় টাইপরাইটার আজ বিলুপ্তির পথে। টাইপরাইটারের খটখট শব্দ আর তেমন শোনা যায় না বর্তমানে। টাইপরাইটারের সঙ্গে যাদের জীবন জীবিকা বাঁধা ছিল, সেই মুদ্রাক্ষরিকরাও এখন হারিয়ে যাচ্ছেন। অনেকেই পেশা বদলাচ্ছেন, অনেকে বেকার হয়েছেন, আবার অনেকে প্রযুক্তির সঙ্গে তাল মেলাতে না পারলেও এখনও সেই টাইপ মেশিনকে আঁকড়ে ধরেই সংগ্রাম করে চলেছেন প্রতিদিন। একসময় অফিস আদালতে টাইপিস্ট পদটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে শব্দের গতি গুণে চাকরি মিলত। মিনিটে 30 থেকে 40টি শব্দ নিখুঁতভাবে টাইপ করতে পারেন এমন দক্ষ টাইপিস্টের কদর ছিল বেশি। এখনও টাইপিস্ট পদে চাকুরি হয়, তবে সেই টাইপ হয় কম্পিউটারের কিবোর্ডেই। অনেক সরকারি দপ্তরগুলোতে এখনও টাইপরাইটারের অস্তিত্ব খুঁজে পাওয়া গেলেও বেসরকারি অফিসে এই যন্ত্রটি আর খুঁজেই পাওয়া যায় না। অফিস আদালত টাইপরাইটারের পরিবর্তে কম্পিউটার কিনছে। কম্পিউটারের লেখায় কোনো কাটাকাটি নেই, ভুল হলেই অটো সংশোধন। একসময় আদালত প্রাঙ্গণ, ভূমি অফিস সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ অফিস সংলগ্ন কোনো গাছের নিচে সারিবদ্ধ হয়ে কাজ করতেন টাইপিস্টরা। এখন কোথাও তরুণ টাইপিস্ট খুঁজে পাওয়া যায় না। আগের তুলনায় সংখ্যায় অনেক কম হলেও মাঝবয়সী ও বয়স্ক টাইপিস্টদেরই মাঝে মধ্যে চোখে পড়ে। সোমবার দুপুরে আগরতলা কোর্ট চত্বরে গিয়ে দেখা যায় সরু একটি রুমে মধ্যবয়সী একজন টাইপিস্ট বসে বিভিন্ন কাগজপত্র টাইপ করছেন। কাজের ফাঁকে কথা হয় ওনার সাথে। তিনি জানান, গত 39 বছর ধরে এই পেশায় রয়েছেন। কোর্ট চত্বরেই টাইপরাইটিংয়ের কাজ করছেন প্রায় 4 দশক ধরে। একসময়ে এই পেশায় তাদের ভালো উপার্জন হলেও বর্তমানে কম্পিউটারে অধিকাংশ কাজ হওয়ায় তাদের উপার্জন কমে গেছে। 39 বছর ধরে এখানে কোর্টে লোকে যুক্ত, এই পেশায়। আমি যখন এই পেশায় জয়েন করি তখন চারিদিকে টাইপরাইটার মেশিন অ্যাভেলেবেল ছিল। কোর্ট কাছারি সমস্ত কিছুই টাইপরাইটারের মাধ্যমে হতো, তখন কম্পিউটার আসে নাই। কোথাও দেখা যেত আমরা এরকম 48 ঘন্টা 72 ঘন্টা কাজ করতাম। সেই সময় আমরা প্রচুর ইনকাম করেছি এই পেশার সাথে যুক্ত, সেটা বলতে দ্বিধা নেই। টাইপ মেশিনের খটখট শব্দ কমে যাওয়ার সাথে সাথে কমে যাচ্ছে তাদের আয় রোজগারও। এই কম্পিউটার যুগে মানুষ আর টাইপিস্টদের কাছে যেতে চায় না। একদিকে কম্পিউটার, অপরদিকে ফটোকপি মেশিন। এই দুই মেশিন এসে টাইপিস্টদের পথে বসিয়েছে। তাদের দিন চলছে অর্থাহারে অনাহারে। 10 আঙুলের কারুকর্মের ধরন পরিবর্তন না হলেও যন্ত্রটির পরিবর্তন হয়েছে। হারিয়ে যাচ্ছে টাইপরাইটার। এখন চলছে কিবোর্ড বা কিপ্যাডের কম্পিউটার, ল্যাপটপ, ট্যাব আর স্মার্টফোনের দিন। প্রযুক্তির আধিপত্যে একদিন হয়তো জাদুঘর আর ইতিহাসের পাতায় ঠাঁই করে নেবে এককালের জনপ্রিয় এই টাইপরাইটার মেশিন। ব্যুরো রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।